কোন দলকে বিশেষ সুবিধা দিতে নির্বাচন কমিশনকে সরকার নির্দেশনা দেয়নি তাই একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং অংশগ্রহণ হবে মূলক হবে বলে প্রত্যাশা সিলেট এক আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এ কে আব্দুল মোমেন এবার বিএনপির মনোনয়ন পাওয়াদের মধ্যে এগিয়ে আছেন ইনাম আহমেদ চৌধুরী ভোটারদেরও আশা নিরপেক্ষ নির্বাচন সিলেট এক সিটি কর্পোরেশন এবং সদর উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন দুইশো মোট ভোটার পাঁচ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তিরিশ জন দু সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানকে হারিয়ে নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন বর্তমান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত দু হাজার সালের নির্বাচনেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তিনি তার একমাত্র চাওয়া সুষ্ঠু নির্বাচন নির্বাচন কমিশনারকে কোনো ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয়নি আমিও তার ঘোষণা দিয়ে অবসরে যাচ্ছেন অর্থমন্ত্রী তবে নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে আছেন তার ছোট ভাই মানুষের হৃদয় জয় করে ভোটে জয় করে এটা যদি হয় দ্বিতীয় প্রত্যাশা হবে মানুষের মানুষের যে বিভিন্ন রকম প্রত্যাশা আমাকে নিয়ে বহু রকমের প্রত্যাশা সেইগুলো আমি কিভাবে সফল করতে পারি এইটা আমার জন্য চ্যালেঞ্জ বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন দুজন দলটির ভাইস চেয়ারম্যান ইনাম আহমেদ চৌধুরী এবং চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির তবে এদের মধ্যে একজন অর্থমন্ত্রীর বাসায় গিয়ে প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করে বেশ আলোচিত হয়েছেন তবে এই নির্বাচনে আমি সেরকম সৌহার্দ্যপূর্ণ প্রীতিময় একটা প্রতিদ্বন্দ্বিতামূলক আমরা আবহাওয়া আমরা পরিবেশ আমরা আশা করছি এবং আমার কিছু মনে হয় এটাই চান এবং আমরা মনে করবো সিলেটের প্রশাসন এবং জনগণ এই এটা হৃদয়ঙ্গ করছেন এবং আমরা সবাই জানে আমরা একটা প্রীতি এবং বন্ধনে আবদ্ধ হতে চাই নির্বাচন সুষ্ঠু হবে চাওয়া ভোটারদের মনে হচ্ছে যে সুস্থ নির্বাচন হবে আমরা যাতে নিরাপদে ভোট দিতে পারে এই নির্বাচন বাংলার মাঠে যে কেউ ঠেকাইতে পারবে না আমরা আশা করি সুস্থ নিরপেক্ষ নির্বাচন হোক দুটি পাতা একটি করির দেশ সিলেট পর্যটকদের কাছেও খুব আকর্ষণীয় সিলেটের নানা দর্শনীয় স্থান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিলেট থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করবেন বলে আমরা জেনেছি সিলেটের সর্ব স্তরের মানুষ মনে করছেন আগামী নির্বাচনটি হবে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক দেশের মানুষের মতো এই প্রত্যাশা আমাদেরও রিসবিন আওয়াজ চ্যানেল আই সিলেট